Hey guys, this is your friend Saurav and welcome to my YouTube channel Portals of Success. If you are new in this channel, please click on the subscribe button and turn on the notification bell for getting all the latest job updates on time. তো বন্ধুরা এসে গেছি আপনাদের কাছে আরও একটি জব আপডেটস নিয়ে, যেটি হলো ভারতীয় রেলে নিয়োগ, যেখানে মিনিমাম শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে মাধ্যমিক পাস। এই ভিডিওর মাধ্যমে আজকে আপনারা জেনে যাবেন ভারতীয় রেলে মোট কতগুলি শূন্যপদ রয়েছে, এটিতে আবেদন করতে কি কোনো অ্যাপ্লিকেশন ফিস লাগছে, এটিতে আবেদন করার লাস্ট ডেটটি কবে। তো আসুন বেশি সময় নষ্ট না করে এই অফিসিয়াল নোটিফিকেশনটিকে আমরা একবার দেখে নিই, যেখানে স্পষ্ট বলা আছে মাধ্যমিক পাশে ভারতীয় রেলে কর্মী নিয়োগ। দক্ষিণ মধ্য রেলওয়ে ডিভিশনের অধীনে বিভিন্ন পদের লোক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কষ্ট করে কোথাও না গিয়ে বাড়িতে বসে অনলাইনে ইন্টারভিউ দিয়ে চাকরিতে নিয়োগের সুযোগ সমস্ত ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করা যাবে। যেখানে প্রথমেই পদের নামটি বলা আছে স্টাফ নার্স, শূন্যপদ রয়েছে 31টি। বয়সসীমার কথা বলা আছে 22/5/2021 তারিখে প্রার্থীর বয়স 20 থেকে 33-এর মধ্যে হতে হবে। বেতনক্রম আছে 44,900 টাকা প্রতি মাসে। যেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগছে 3 বছরের জেনারেল নার্সিং, জিএনএম নার্সিং কোর্সে অথবা বিএসসি নার্সিংয়ে কোর্স পাস। এরপর যেই পদটির কথা বলা আছে সেটি হলো হসপিটাল অ্যাটেন্ডেন্ট, শূন্যপদ রয়েছে 25টি। বয়সসীমার কথা বলা আছে 22/5/2021 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 33-এর মধ্যে হতে হবে। এক্ষেত্রে বেতনক্রমের কথা বলা আছে 18,000 টাকা প্রতি মাসে। শিক্ষাগত যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস অথবা আইটিআই পাস। এরপর যেই পদটির কথা বলা আছে সেটি হলো ফার্মাসিস্ট, শূন্যপদ রয়েছে 2টি। বয়সসীমার কথা বলা আছে 22/5/2021 তারিখে প্রার্থীর বয়স 20 থেকে 33-এর মধ্যে হতে হবে এবং বেতনক্রম রয়েছে 29,200 টাকা প্রতি মাসে। এবং এক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে বিজ্ঞান বিভাগ নিয়ে উচ্চ মাধ্যমিক পাস অথবা ফার্মাসি নিয়ে ডিপ্লোমা এবং ফার্মাসি নিয়ে ব্যাচেলর ডিগ্রি। এরপর যেই পদটির কথা বলা আছে সেটি হলো হেলথ অ্যান্ড ম্যালেরিয়া ইন্সপেক্টর, শূন্যপদ রয়েছে 1টি। বয়সসীমার কথা বলা আছে 22/5/2021 তারিখে প্রার্থীর বয়স 20 থেকে 33-এর মধ্যে হতে হবে এবং বেতনক্রমের কথা বলা আছে 35,400 টাকা প্রতি মাসে। এক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে রসায়নবিদ্যা নিয়ে বিএসসি পাস, সঙ্গে হেলথ বা স্যানিটারি ইন্সপেক্টর নিয়ে 1 বছরের ডিপ্লোমা। এরপর যেই পদটির কথা বলা আছে সেটি হলো ল্যাব অ্যাসিস্ট্যান্ট, শূন্যপদ রয়েছে 1টি। বয়সসীমার কথা বলা আছে 22/5/2021 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 33-এর মধ্যে হতে হবে। এক্ষেত্রে বেতনক্রমের কথা বলা আছে 21,700 টাকা প্রতি মাসে। ল্যাব অ্যাসিস্ট্যান্টের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে বিজ্ঞান বিভাগ নিয়ে উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি নিয়ে ডিপ্লোমা। এই পদগুলিতে আবেদন করার পদ্ধতিগুলো বলা আছে আবেদনপত্র পূরণ করে সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টগুলি দিয়ে 29/5/2021 তারিখের মধ্যে এই স্ক্রিনে দেওয়া ইমেল আইডিতে পাঠিয়ে দিতে হবে। আর বন্ধুরা আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখি, আবেদনপত্র এবং অফিসিয়াল নোটিফিকেশনটি আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, যেখানে শুধুমাত্র একটিবার ক্লিক করলেই অফিসিয়াল নোটিফিকেশনটি খুলে যাচ্ছে, যেখান থেকে আপনারা আবেদনপত্রের পিডিএফটি পেয়ে যাবেন। এই পদগুলিতে আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টগুলি যেগুলি লাগছে সেগুলি হলো বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার সমস্ত সার্টিফিকেট ও মার্কশিট এবং মেডিকেল বিভাগের ওপর কোনো কাজের অভিজ্ঞতা থাকলে তার সার্টিফিকেট। আর বন্ধুরা সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ইন্টারভিউয়ের তারিখ 4/5/2021 এবং 5/6/2021। এই দুদিন আপনাদের ইন্টারভিউটি নেওয়া হবে।
ইন্টারভিউর সময় সকাল 11টা থেকে শুরু হবে। আর বন্ধুরা, আপনাদেরকে একটি কথা আরেকবার জানিয়ে দিই, এই অফিসিয়াল নোটিফিকেশনটি আপনারা যদি নিজেরাই চেক করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে একটিবার ক্লিক করবেন আর এই অফিসিয়াল নোটিফিকেশনটি আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে বন্ধুরা, এর সাথেই এই অফিসিয়াল নোটিফিকেশনটি শেষ হচ্ছে। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটিবার লাইক বাটনটিতে ক্লিক করে দেবেন আর সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন, যাতে আপনারা এই সমস্ত আপডেটস সবার আগে পেতে পারেন। আরও একটি কথা বন্ধুরা, এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। আর এর সাথেই এই ভিডিওটি শেষ হচ্ছে। আবার দেখা হবে আরও একটি জব আপডেটসের সাথে।